ভোর হয়ে গেছে, পিঁপড়েদের গ্রাম জেগে উঠেছে, সবাই কাজ শুরু করেছে খুশিতে। পিঁপড়ে মা বলল, বাইরে যাবে ঠিকই, কিন্তু সাবধানে যেও। ছোট পিঁপড়ে বলল, ঠিক আছে মা। ছোট পিঁপড়ে ব্যাগ কাঁধে নিয়ে রওনা হলো পথে। মা দরজায় দাঁড়িয়ে হাসল মায়া ভরা চোখে। পথে সে এলো রঙিন ফুলের বাগানে। ফুলের গন্ধে মন ভরে গেল তার। মাটিতে পড়ে আছে এক চকচকে চিনি দানা। ছোট পিঁপড়ে খুশি হয়ে বলল, আহা কি সুন্দর। ছোট পিঁপড়ে চিনি দানা টানতে গেল, কিন্তু খুব ভারী। সে পড়ে যায়, তবুও হাসে আর আবার চেষ্টা করে। আকাশে মেঘ জমে, বাতাস জোরে বইছে। ছোট পিঁপড়ে ভয় পেয়ে চিনি ধরে রাখার চেষ্টা করে। পথে সে দেখল এক মাকড়সা জাল বুনছে। সে থেমে গেল, কি করবে বুঝে উঠতে পারল না। সে চুপচাপ হেঁটে গেল জালের পাশ দিয়ে। ভয় পেলেও সাহস করে পথ পার হলো। মা বাইরে দাঁড়িয়ে দূরে তাকিয়ে আছে। তার মনে শুধু এক চিন্তা, আমার সন্তান ঠিক আছে তো? আকাশ কালো হয়ে গেল, টিপটিপ বৃষ্টি নামল। ছোট পিঁপড়ে ছাতা ছাড়া ভিজে গেল পুরোটা। সে দৌড়ে গেল এক বড় পাথরের নিচে। সেখানে বসে শান্তভাবে বৃষ্টি দেখতে লাগল। বৃষ্টি থামলেও চারপাশ চিনতে পারল না সে। পথ হারিয়ে একা একা ঘুরে বেড়াতে লাগল। সে আস্তে বলল, এখন কি করব মা ছাড়া। তার চোখে জল আর মনটা ভারী হয়ে গেল। পথে তার একটা ব্যাঙের সাথে দেখা হলো। ব্যাঙ এসে বলল, ভয় পেও না ছোট্ট বন্ধু, বৃষ্টি থামলে আমি তোমাকে পথ দেখাবো। ছোট পিঁপড়ে চুপচাপ বসে বৃষ্টি থামার অপেক্ষা করে। তার মুখে ভয় নেই, শুধু আশা ঝিলমিল করছে। বৃষ্টি থামতেই ব্যাঙ বলল, এবার চলো আমার সঙ্গে। সে পিঁপড়েকে নিরাপদ পথে হাঁটতে শিখিয়ে দিল। ওদিকে মা দৌড়ে দৌড়ে খুঁজছে তার ছেলেকে। তার মুখে চিন্তা, চোখে শুধু ভালোবাসা। মায়ের চোখে জল, মনে হাজার চিন্তা। সে ভাবে, আমার ছোট্ট সন্তান কোথায় গেল। দূর থেকে মা আর ছেলে একে অপরকে দেখল। দৌড়ে গিয়ে তারা জড়িয়ে ধরল আনন্দে। তারা ব্যাঙকে ধন্যবাদ জানিয়ে বিদায় দিল। মা বলল, দেখেছ, বুদ্ধি আর ধৈর্যই বাঁচায়। ছোট পিঁপড়ে মন দিয়ে শুনল মায়ের কথা। ছোট পিঁপড়ে হাসল আর বলল, আর মায়ের ভালোবাসা, সেটাই তো সবচেয়ে বড়। দুজনে আবার গেল সেই চিনি দানার কাছে। এবার তারা একসাথে টানতে শুরু করলো খুশিতে। মা শেখাল, একসাথে কাজ করলে সব সহজ হয়। ছোট পিঁপড়ে শিখে গেল দলের শক্তি। আশেপাশের পিঁপড়েরা সবাই দৌড়ে এলো সাহায্য করতে। তারা হাসতে হাসতে একসাথে কাজ করতে লাগলো। সব পিঁপড়ে মিলে চিনি টানতে লাগল। দলবদ্ধ হয়ে কাজটা হয়ে গেল সহজে। সূর্য ডুবে যাচ্ছে, আকাশে কমলা আলো। দিনের শেষে মনটা ভরে গেল শান্তিতে। মা বলল, একলা কিছুই করা যায় না, সবাই মিলে কাজ করলে সাফল্য আসে। ছোট পিঁপড়ে মাথা নাড়ল আর বলল, আজ আমি বড় হয়ে গেলাম মা। মা তাকে কোলে তুলে নিল স্নেহে। দুজনে হাসতে হাসতে বাড়ির পথে রওনা দিল। রাতে সব পিঁপড়ে একসাথে গান গাইছে। মোমের আলোয় তাদের মুখ হাসিতে ভরে গেছে। ছোট পিঁপড়ে বলল, আজ আমি মার কাছে অনেক কিছু শিখেছি। সবাই চুপচাপ শুনল তার মিষ্টি গল্প। সে বলল, একতা মানে শক্তি, আর মার কথা মানলে ভুল হয় না। সব পিঁপড়ে হাততালি দিয়ে হাসল আনন্দে। মা গর্ভভরা চোখে তাকিয়ে আছে ছেলের দিকে। তার মুখে শান্ত হাসি, মনে ভরা আনন্দ। সব পিঁপড়ে একসাথে নাচছে খুশিতে। হাসির শব্দে ভরে গেল পুরো বন। আকাশে জোনাকি উঠছে ঝিকিমিকি করে। তাদের আলোয় রাতটা হয়ে গেল স্বপ্নের মতো। রাতের নরম আলোয় মা ছেলের ছায়া দেখা যায়। তারা একে অপরের পাশে শান্ত হয়ে বসে আছে। এর থেকে আমরা শিখলাম, ভালোবাসা আর একতাই জীবনের আসল শক্তি। আজকের গল্প শেষ, কিন্তু আনন্দ রইল মনে। টাইনি টিউব ওয়ার্ল্ডে আবার দেখা হবে নতুন গল্পে।